ওরে হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে এলাম আরেকটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম শিয়াল ও ছাগল। তো গল্পটি শুরু করা যাক। একদিন শিয়াল শিকারের খোঁজে তার গর্ত থেকে বেরিয়ে এলো। বিলের কাছে আসতেই দেখলো এক পাল মেষ ও ছাগল চড়ে বেড়াচ্ছে। শিয়াল ছিল ভীষণ খিদে। ভাবলো, ইস, একটা মেষ বা ছাগল যদি ধরতে পারতাম। কিন্তু না, ওসব বড় সড়ো কারবার আমার কিসমতে নেই। এ ধরনের শিকার ধরা নেকড়ে বাঘ কিংবা সিংহের কাজ। শিয়াল যখন এসব চিন্তা করছে, অমনি তার কানে এলো এক বনমোরগের ডাক। ডাক অনুসরণ করে পৌঁছে গেল বনের ধারে। বনমোরগ ধরার নেশায় সে ঝোপঝাড় ও লতাপাতার ফাঁক ফোকর দিয়ে এগুতে লাগলো। হঠাৎ সে লক্ষ্য করলো যে গাছপালার আড়াল থেকে মচমচ শব্দ আসছে। সতর্কতার সাথে এগিয়ে যেতেই দেখলো বিরাট এক হাতি। হাতির পায়ের তলায় শুকনো পাতা মচমচ করে শব্দ হচ্ছিল। সারি সারি গাছপালার মধ্য দিয়ে একটি চাপা পথ অতিক্রম করছিল সে। আর ঘটনাক্রমে একই পথের উল্টো দিক থেকে আসছে এক সিংহ। হাতি ও সিংহ মুখোমুখি এসে দাঁড়ালো। এত পথ চাপা যে কেউ কাউকে পাশ কাটিয়ে যেতে পারছে না। সিংহ বলল, সরে দাঁড়া, আমি পার হব। হাতি বলল, তুই সরে দাঁড়া, আমি চলে যাই, আর না হয় আমার হাত পায়ের নিচ দিয়ে পার হ। সিংহ বলল, তোকে নির্দেশ দিচ্ছি, হুকুম করছি, সরে দাঁড়া, আমি সিংহ, কারো হাত পায়ের নিচ দিয়ে আমি যাই না। হাতি বলল, বেহুদা নির্দেশ দিচ্ছিস। ঘর তোর, তুই সিংহ, তাতে আমার কি? আমি হাতি, আমি সবার বড়, আমার প্রতি সম্মান দেখানো তোর উচিত। সিংহ বলল, গর্দান বড় হলেই কেউ বড় হয় না। সম্মান তার যে নিজের সম্মান নিজে রক্ষা করে। তুই যদি বড় হতিস ও মান সম্মানের পাত্র হতিস, তাহলে তোর পিঠে খাটিয়া বেঁধে দিতে না কেউ। আর ওই খাটিয়ার উপরে নাকি সাওয়ারিরা দিব্যি আরামে বসে বসে তোকে এখানে সেখানে ঘুরায়। ছি ছি, সম্মান কোথাকার হানি হইল তোর। মান সম্মান কেবল আমারই। কখনো যদি বন্দিও হই, তবুও আমি সিংহ, সবাই আমাকে ভয় করে। হাতি বলল, যারা ভয় করে করুক, আমরা তেমন কেউ নই যে তোকে ভয় করব। সিংহ বলল, এক থাবা মারব তোর সুরে, যখন মাটিতে গড়াগড়ি খাবি তখন বুঝবি। হাতি বলল, তোকে উপরে তুলে এক আছাড় মারব, যে তোর স্থান হবে মাটির নিচে। হাতির আস্ফলন শুনে সিংহের গায়ে আগুন ধরে গেল। এক লাফে হাতির উপর ঝাঁপিয়ে পড়ল। হাতি ও পলকের মাঝে সিংহর পিঠ পেঁচিয়ে ফেললো লম্বা সুর দিয়ে। এরপর মাটি থেকে বহু উপরে তুলে মোটা মোটা গাছপালার দিকে প্রবল জোরে ছুঁড়ে মারলো সিংহকে। তারপর নিজের পথ ধরে চলতে লাগলো। সিংহ উড়ে গিয়ে পড়লো গাছপালার উপর। তার মাথা গিয়ে সজোরে ধাক্কা খেলো বিশাল আকার একটি মেহগনি গাছের উপরে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার নিমন্ত্রণ রইল।
Wow, it's amazing. It's amazing. Tiger. Animal sound make our mind cool and yes, yes, wow. So cool, so colorful. Colorful, nice, and yes, dog. Wow. Nice animals. So sweet, cute, nice animals. I love animals. Animal sound make my mind scared.